দেন আমি যদি দেখাই, এই দেখেন আমাদের ছোট্ট বেবিটা, আমি গত ভিডিওতে দেখাইছিলাম মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ হয় না এর বয়স। মাশাআল্লাহ আপনাদের। আর যে আমাদের হাঁসের বাচ্চাগুলা কয়দিন থেকে মারা যাইতেছিল একটা করে, তো তারপরে এই কয়টা আছে। বিষয়টা বলে নেই, আমি কিন্তু কালকে বিকালে ভিডিওটা করছিলাম, আর আজকে সকালে আমি যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছিলাম তখন আমি একবার আসি এদের খাবার দেওয়ার জন্য, আর দেখেই দেখেন বিউটি মামা ডিম দিয়ে দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হৃদয় এন্ড ওয়েলকাম ব্যাক টু নিউ ভিডিও। মিনিজুর আরও একটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আসছি বেশ কয়েকদিন পর। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তবে শুরুতে বলে রাখি, আমাদের কিছু ব্যাড নিউজ গুড নিউজ মিলে আজকের ভিডিওটা। আশা রাখি আপনার পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই লাইক করবেন আমাদের ভিডিওটি। দেন আমি যদি দেখাই, এই দেখেন আমাদের ছোট্ট বেবিটা, আমি গত ভিডিওতে দেখাইছিলাম মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ হয় না এর বয়স। মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। চেহারাটা দেখছেন? ওর বাবা মা মানে এইটাকে আমরা ছেড়ে রাখছি, এই যে এইখানে আসছে, তো এইখানে আবার মুখ তুলে দিলে আবার ও ভিতরে ঢুকবে। তো দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এই কিন্তু পুরো হোয়াইট কালার আসবে, মেবি হোয়াইট অ্যান্ড রেড, এই দুইটা কালার, মানে যেহেতু জ্যাকোবিনের বেবি, ওইটা জ্যাকোবিন যেরকম কালার আছে দুইটা মিক্স করে আর কি ওদের কালার আসবে। লাইক এই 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 কবুতরগুলো আছে না, এদের মতন হবে আর কি। তো দেখা যাক ফিউচারে কি হয়। এই যে আমাদের হোয়াইট কালার যেই কবুতরগুলো আছে, এইগুলোও কিন্তু এখন আমরা খোলা রাখি, মানে ছেড়ে দিয়ে রাখি। তো ওই দিক থেকে দেখলে এই কবুতরগুলো অনেক ভালো আছে, এরা বাড়িতেই থাকে, বাইরে কোথাও যায় না। কিন্তু বিউটি হোমারে আমরা ছাড়ি নাই, কারণ হইতেছে যে যদি কেউ কারো চোখে পড়ে যে এরকম সুন্দর কবুতর, রেয়ার কবুতর আমাদের এখানে আছে, হয়তো বা কেউ নিয়ে মানে লুকায় রাখতে পারে আর কি, সেজন্য রাখি নাই। আর রেসারে তো সেইভাবে ছাড়া হয় না, তবে রেসারের বেবি যদি আসে, আমি বলছিলাম রেসারের বেবি যদি আসে তাহলে রেসারকেও আমরা ছাড়বো। দেখা যাক কতদূর কি করা যায়, যদি রেসারের বেবি আসে তবেই আমরা ছাড়বো। মজার বিষয়টা বলে নেই, আমি কিন্তু কালকে বিকালে ভিডিওটা করছিলাম, আর আজকে সকালে আমি যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছিলাম তখন আমি একবার আসি এদের খাবার দেওয়ার জন্য, আর দেখেই দেখেন বিউটি মামা ডিম দিয়ে দিচ্ছে। তো অবশ্যই আমরা এই ডিমটা চেঞ্জ করব, বাট হইতেছে যে কোনো কবুতর এখন ওইরকমভাবে ডিম নিয়ে বসে নাই, ঠিক আছে, যার কারণে আমরা এখন ডিমটা বসাইতে পারতেছি না। হয়তো বা 2-1 দিন সময় লাগবে, যদি বিউটি মামা অথবা জ্যাকোবিন ডিম দিয়ে দেয় আমরা সেইখানে দিয়ে দিব ডিমটা, বুঝছেন। এই হইতেছে একটু লেট করতেছি ওদের জন্য আর কি। মাশাআল্লাহ দেখেন আমাদের কলডাকটা, এইটা কিন্তু হইতেছে ফিমেলটা, কত সুন্দর লাগতেছে। ও কিন্তু এখানে পানি ছিল, খাবার দিয়েছিল, সেই পানি খাচ্ছে। আর এই যে বাকি 3টা কলডাক, আলহামদুলিল্লাহ এরাও অনেক ভালো আছে। তো খুবই আমি খুশি যে আমাদের কলডাকগুলো নিয়ে কোনো সমস্যা হয় নাই, সব কয়টাই আর কি মোটামুটি ভালো আছে। বাট আমাদের একটা জিনিস ঘটছে, সেটা হচ্ছে যে অনেকের কিন্তু কলডাক অলমোস্ট ডিম দেওয়া শুরু করছে, বাট আমাদের কলডাকগুলো এখনও ডিম দেওয়া শুরু করে নাই। হয়তো বা আমাদের কিছুদিন সময় লাগবে। আপনারা জানেন যে সব জায়গার পরিবেশ সব সময় সমান থাকে না, তো সেই দিক থেকে দেখলে আমাদের কলডাকে ডিম দিতে একটু সময় লাগতে পারে, এটা স্বাভাবিক। তারপরে দেখাচ্ছি যে আমাদের চীনা হাঁসগুলা, ওইদিকে আবার কলডাকগুলা এই যে প্যাক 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 করে ভিতরে যাইতেছে, বাসার ভিতরে যাইতেছে, একে একে সব কলটা ভিতরে গেল। এখন আবার আম্মু বকবে আমাকে। এই যে হইতেছে আমাদের চীনা হাঁসগুলা। আপনারা তো জানেন যে এখানে আমাদের ডিম নিয়ে বসে আছে, তো আমার মনে হয় একটা ডিমেও এর বাচ্চা নাই। আমি আজকে হয়তো কালকে এই জায়গাটা আর কি চেঞ্জ করে দিব, ওর ডিমগুলো ফালাই দিতে হবে অবশ্যই আমাদের। হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম, আমাদের 15টা যে হাঁসের বাচ্চা ছিল সেখান থেকে 4টা হাঁসের বাচ্চা মারা গেছে, মানে টোটাল এখন বাচ্চা আছে 11টা। 15টার ভিতর থেকে 4টা মারা গেলে 11টাই থাকে। হ্যাঁ, ওই 11টা বাচ্চা আছে। তো আপনারা দেখছিলেন গত ভিডিওতে অনেক বড় বড় হয়েছিল বাচ্চাগুলা, এই ভিডিওতেও আর কি ওরা অনেক বড় হয়েছে। তো দেখা যাক ভিডিও বাচ্চাগুলাকে। তো আমি যেটা বলতেছিলাম আপনাদের, যে আমাদের হাঁসের বাচ্চাগুলা কয়দিন থেকে মারা যাইতেছিল একটা করে, তো তারপরে এই কয়টা আছে, এখানে টোটাল 11টা আছে। একটা বাচ্চার চোখের সমস্যা হয়েছে, ওই যে মুরগি মনে হয় চোখে কামড় দিছিল মনে হয়, যার কারণে আর কি চোখের সমস্যা হয়েছে।
সাইজগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু ওদের হুটহাট করে মারা যাওয়ার কারণটা আমি জানি না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন আর শেয়ার করবেন আমাদের চ্যানেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।